হোয়াটস আপ বিউটিফুল পিপল, দিস ইজ অরবিন্দু সাইমন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে হসপিটালে, আর আমার আম্মার হচ্ছে রিপোর্ট দেখানোর জন্য যাব হচ্ছে মেনলি হসপিটালে। তো আজকে হচ্ছে এই যে আমার বাইকটা, আজকে হচ্ছে এটা নিয়ে বেরোবো না, বেরোবো হচ্ছে আমার আরটা নিয়ে। কারণ কারণটা হচ্ছে যাইতে যাইতে বলি, এই জায়গাটা বেরোইতেই ভয় লাগে, কখন বাচ্চা কাচ্চা দৌড় দেয় সামনে দিয়া। 2-3 দিন যাবৎ হচ্ছে ব্যাক পেন হইতেছে। তো এর জন্য হচ্ছে আমি আমার বাইকটা নিয়ে বেরোচ্ছি না, চিন্তা ভাবনা করতেছি কিছুদিন এই নেগেট বাইকগুলো চালাবো। আর এখন যাব হচ্ছে হলো এই আমার রিপোর্টটা দেখাইতে যাব ডক্টরের কাছে। আর রিপোর্টও এখনও ওঠানো হয় নাই, কারণ হচ্ছে ওই দিন টেস্ট দিয়ে আসছে, আম্মাকে নিয়ে আম্মা দিয়ে আসছে। এগুলো এখন উঠাবো, উঠিয়ে হচ্ছে ডক্টরকে দেখাতে হবে, বলছে আজকে দেখাইতে। তো এর জন্য হচ্ছে যাওয়া। ডক্টর বসবে হচ্ছে আমি আজকে আমার ঘুড়িটা নিয়ে আসি নাই, তারা আমার মাঝখানে। তো হচ্ছে 5টার দিকে ডক্টর বসে, জানি না, আমি বেরোইছি 5:15-20-এর মধ্যে। এখন হয়তো 25-26 বাজবে। আর 4 নম্বর হচ্ছে সিরিয়াল নম্বর হচ্ছে 4, সিরিয়াল কোনো ব্রেক হবে না। আর 2-3 দিন যাবৎ হচ্ছে একটু শরীরটা ভালো না, ঠান্ডা লাগছিল হচ্ছে কিছুদিন আগে। তো ওই র্যাশটা এখনও রয়ে গেছে, শরীরটা বেশি ভালো না। কথাটা হচ্ছে আমাদের যখন মন খারাপ থাকে না, তখন আমরা মানে কষ্টের গানগুলো আছে না, যেগুলো কষ্টের গান বা কষ্টের মিউজিক টিউজিক, সেগুলো বেশি শুনি না। এটা করা যাবে না। যখন কষ্ট থাকবে না, যে গানটা একদম বিরক্তিকর একটা গান লাগে আপনার বা আমার, যে বিরক্তি গানগুলা, এই গানটা শুনবো। তারপর হচ্ছে যেই বই আমার পড়তে ভালো লাগে না, সেই বই পড়বো। কারণ হচ্ছে এই মানে খারাপের সময় খারাপ জিনিসগুলো করলে তখন ভালো লাগাটা আসে, তখন হচ্ছে ভালো লাগে। আর গান কষ্টের সময় হাসির গান বা তারপর হচ্ছে বিভিন্ন ফানি অ্যাক্টিভিটিস, এগুলো দেখার ট্রাই করবেন। দেখবেন যে কষ্টের সময় হাসলে কিন্তু কষ্টটা কমে যায়। আর কষ্ট কখনো নেবেন না। দেখেন, আপনি ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছেন, আপনি যাকে ভালোবাসেন সে তো ভালোই আছে, ওই চিন্তা করেন না। তো ভালোবাসার মধ্যে কষ্ট থাকে, তো অযথা একতরফা কষ্ট পায় কোনো লাভ নাই। যে আপনার জন্য কষ্ট পায় না, তার জন্য আপনি কখনোই কষ্ট পাবেন না। দেখবেন যে কত সুখে থাকতে পারেন। ওয়ান সাইড লাভ কখনোই হয় না, অবশ্যই দুই তরফা ভালোবাসা হতে হয়। আর এটা হচ্ছে BIHS হসপিটাল, এটা হচ্ছে টেকনিক্যালে। আর হসপিটালটা হচ্ছে বারডেমের মানে একটা শাখা। পার্কিংয়ে যাই দেখি, ওদের একটা এই জিনিসটা খুব ভালো লাগছে যে পার্কিং, সুন্দর একটা পার্কিং আছে। তো পার্কিং এসে পড়ছি, যাই দেখি। আবার রিপোর্ট দেখানো হইলে এখন যাব হচ্ছে রিপোর্ট উঠেছে, প্রথমে যা উঠাইতে হবে হচ্ছে রিপোর্টটা। আর রিপোর্টটা উঠানো হলে হচ্ছে ডক্টরটা দেখাবো। তো যাই দেখি, ডক্টরটা দেখে আসি। আর আম্মা আসতেছে হচ্ছে রিক্সাতে, বাইক উঠতে ভয় পাই উনি। তো যাই দেখি, রিপোর্টটা দেখে আসি, আবার আইসা কথা বলবো। তো রিপোর্টটা দেখাইলাম, তারপর হচ্ছে সব কিছু করলাম। তো এই রিপোর্ট দেখাইতে একটা এক্সপিরিয়েন্স হইলো। এক্সপিরিয়েন্সটা হচ্ছে
আমরা এই দেখছেন কই দিয়ে রং, মানে এই দিয়ে এখন যদি মামলা দেয়, মানে এটা কি ইউটার্ন নেওয়ার জায়গা, তো হচ্ছে এটা রানিং রুটটায় মাত্র সিগন্যালটা ছাড়ছে। তো এই সামনে দিয়ে যে ইউটার্ন, এই যে ইউটার্নের না জায়গা দিয়ে যে ইউটার্নটা নিল, তো একদম রানিংয়ে যদি কোনো বাস ট্রাক থাকতো লাগাই দিত। এই জিনিসটা আসলে করা দরকার নাই তো। আপনার সামনে ইউটার্ন আছে না, 2 মিনিট সামনে গেলে ইউটার্ন, তো তোমার আপনার কিসের জন্য আসতে হবে? এখন যদি সার্জন মামলা দেয়, মানে সার্জনের খারাপ হ্যান ত্যান, মানে এইগুলা বলা শুরু করবে উনি নিজেই, তো এগুলো ঠিক না। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম, মানে ডাক্তাররা হচ্ছে এই যে তখন দেখাইতে আসি, তখন হচ্ছে এই যে বিভিন্ন টেস্ট দিলে হচ্ছে আমরা বলি যে ডক্টরের কাছে আসলে শুধু টেস্ট আর টেস্ট আর টেস্ট। তাই টেস্টটা হচ্ছে আপনার যে রোগটা হয়েছে, সেই রোগটা কী অবস্থায় আছে, কেন, মানে কিভাবে হয়েছে, তো এটা হচ্ছে টেস্টের নিয়ম। তো টেস্ট করলে হচ্ছে ধরা পড়ে। আর যদি আপনি টেস্ট না করেন, বা হচ্ছে আপনাকে একটা ওষুধ দিয়ে দিল, তো ওষুধে যদি ইফেক্টটা আরও হয়, অন্য ইফেক্ট হয়, তখন তো 2 ডাক্তারের ডোজ দিবেন। তো হচ্ছে ডক্টররা আমাদের চাইতে অনেক ভালো জানে, ভালো বুঝে, এর জন্য আসলে টেস্ট দেওয়া হয়। তো আসলে এইগুলো কেউ মানে বিরুদ্ধে যাবেন না। যখন যা বলে ডাক্তারের কথা, আমরা যদি সব জানতাম তাহলে তার ডাক্তারের দাম থাকতো না, তাই না? তো আমরা অবশ্যই মেনে চলবো। কারণ হচ্ছে কল্যাণপুর একটা কাজ আছে আমার, 1 কাজে 2 কাজে হয়ে যাব। তো এর জন্য কল্যাণপুর এখন যাইতেছি, আর দেখি জ্যামটা শেষ হওয়া, তারপর আপনার কাজটা শেষ করা, তা আপনাদের সাথে একদম কথা বলবো। এই আসতে তো থাকেন। তো হচ্ছে আমার কাজকর্ম শেষ, আর এখন যাচ্ছি হচ্ছে এলাকার উদ্দেশ্যে। আর আজকে একটু গরম গরম ভাব, ভালোই গরম গরম, মানে ওয়েদারটা আসলে 4-5 দিন হচ্ছে একটানা বৃষ্টি হয়েছে, তো এরপরে হচ্ছে 4-5 দিন পরে রোদ উঠলো, গরম গরম হওয়াটাই স্বাভাবিক। আসলে আমাদের দোষ আছে বুঝছেন, দোষটা হইলো গিয়া এই 4-5 দিন যে বৃষ্টি হইলো, এই বৃষ্টি হওয়ার পরে যে রোদ উঠছে না, 4-5 দিন বৃষ্টির মানে তখন বিরক্ত হয়ে গেতাম গা, যে রোদ দাও আল্লাহ, রোদ দাও, রোদ দাও, রোদ দাও। তো আজকে রোদ উঠছে, আজকে আমার ভালো লাগতেছে না। তো হচ্ছে আমাদের বাইকারদের জন্য রোদটাই ভালো, বিশেষ করে বেশি। কারণ হইলো এই ধরেন আমি এই বৃষ্টি যেদিন নামলো, যেদিন থেকে শুরু হইলো, তার আগের দিন মনে হয় যে লগিয়া বাইকটা ওয়াশ করাইছি মাত্রই, এরপরের দিন থেকে কঠিন বৃষ্টি, 4-5 দিন টানা বৃষ্টি। তো বাইকটা আসলে ভালোভাবে চালাতে পারি না, তারপরে হচ্ছে কাদা মাদা ভরে যায়। তো এর কারণে হচ্ছে বৃষ্টি ভালো লাগে না বাইকারদের। আর যদি মানে রোদ থাকে তা ভালো লাগে না, কারণ হচ্ছে শোলমোল পুড়ে যায় একদম। তো চাই কি আমরা আসলে, চাওয়ার তো শেষ নাই, বয়সেরও যেরকম শেষ নাই, চাওয়ারও অমনি শেষ নাই। তো হচ্ছে এটাই হচ্ছে কারণ। তো টেকনিক্যাল এসে পড়ছি, আর না এদিক দিয়ে যামই না, যামু নিয়ম মেলা যামু, কিল লেগে আলাদাভাবে যামু। এ হেরে কি কষ্ট রে, আসলে ওদের কষ্ট দেখে খারাপই লাগে, এই যে এরকম পরিস্থিতি দেখে। শালা আর আমরা কত সুখে আছি না, বাসায় ঘুমাইতে পারি, বাসায় থাকতে পারি, এদের রাস্তায় সারাদিন রৌদ্রের মধ্যে পইরা, ভাই এগুলো দেখলে আসলে খারাপই লাগে, ভালো লাগে না। আল্লাহ পড়ছে হচ্ছে বাসার নিচে, আর
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইস, আসসালামু আলাইকুম।